স্বপ্নের তেপান্তর। আমি আসছি। তোমার ওই ধূসর বিকেল, অমলিন নদী, নিখুঁত স্থাপত্যে মোড়া আর ব্যক্তিগত জীবনকে প্রাধান্য দেওয়া প্রথম সারির ওই অন্যতম সুন্দর শহরটাতে। তুমি শেক্সপিয়ারের ভক্ত ছিলে, ছুটে চলে যেতে চাইতে জুলিয়াস সিজারের রোমে, দূর দেশ দেখতে। কিন্তু হঠাৎই চলার গতি কমে আসে সেই তরুণদ্বারের সামনে, যেখানে 100 বছরেরও কম সময় আগে পর্যন্ত শ্বাস নিয়েছেন এক বিশ্ববরেণ্য কবি, যার লেখনী খুব সহজেই ভালোবাসতে শিখিয়েছিল, যার গানের তরিতে বসে একদিন দুজনেই গলা মিলিয়েছিলাম। তোমার খোলা হাওয়া। সেদিন যখন হাওয়াই জাহাজে চেপে বসলে, অনেকক্ষণ একা একা গিয়ে বসেছিলাম ভিক্টোরের ওই ছোট্ট ঝিলটার সামনে। দূর থেকে কলকাতার পরন্ত বিকেলের অপূর্ব স্থাপত্যটা কেমন যেন বিষণ্ণ ঠিক ছিল। হয়তোবা আমারই মনের ভুল। ময়দানের ভাঙা গাছটার সামনে তোমার একটা ছবি তুলেছিলাম। সেদিন সেই গাছটাও কেমন যেন একলা বসে রয়েছে বলে মনে হয়েছিল। কিছুদিন আগে হাতিবাগানে কেনাকাটা সারার পর কি মনে হলো ট্রামে চেপে বসলাম, আর প্রথম দিন সেই ট্রাম থেকে নামতে গিয়ে পড়ে যাওয়ার কথা খেয়াল পড়ল। একটা হাত এসে ধরেছিল আমার হাতটা। কত স্মৃতি লুকিয়ে আছে এই শহরের গলিগুলোর ফাঁকে ফাঁকে। পরশু মৃণালিনীর সাথে কলেজ স্ট্রিটে দেখা হয়েছিল হঠাৎ। ধরে বেঁধে নিয়ে গেল কফি হাউসে, আর চেয়ারটা টেনে বসার সাথে সাথে হাজারটা স্মৃতির প্রজাপতি যেন ছেঁকে ধরলো আমায়। এখান থেকেই একদিন দলছুট হয়ে চলে গিয়েছিলাম স্টারে নাটক দেখতে। কলকাতার প্রথম তারকা নটি বিনোদিনী স্টার। আরো কত কিছু দিয়ে ঘিরে রেখেছে আমাকে এই শহরটা। শহরটার কোনায় কোনায় রেখে গেছো আমাদের স্মৃতি, আর স্মৃতিগুলোর সাথে মিশে গেছে একটু দুঃখ আর অজস্র মধুর মুহূর্ত। শহরটা আগলে রাখে আমায় বন্ধুর মতো। শহরের প্রান্তের ওই হাওড়া ব্রিজটা কত স্বপ্নের সেতু তৈরি করে রোজ। আর তাই আজ এত বছর পরও মন চায় না পুরোনো স্মৃতিগুলোকে ছেড়ে যেতে। আর ছাড়ি বা কি করে বলো, 300 বছর পরও যে পুরনো হতে চায় না এই শহরটা। ভালোবাসা নিয়েও। ইতি তিলোত্তমা।